Hello guys and welcome back to my YouTube channel Baichung Motovlogs. Guys, ফাইনালি আমি আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর 4 মাস হয়ে গেছে আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করিনি, কারণ আমার হাইড্রা ড্রাইভার নিয়ে কিছু ইস্যু চলছিল, তাই আর ইউটিউব ভিডিও তৈরি করা হয়নি। গাইজ, আজকের এই ভিডিওটা হবে আমার বাইকের এক্সস্ট চেঞ্জ নিয়ে। আর আমার বাইকে এক্সস্ট চেঞ্জ করতে যা যা লাগে আমি ফ্লিপকার্ট থেকে সব পারচেস করে নিয়েছি। প্রায় 5th সার্ভিস পরে আমি আমার বাইকের এক্সস্ট চেঞ্জ করছি, অনেক দিনের ইচ্ছা ছিল। আর এক্সস্ট চেঞ্জ করতে গেলে কি কি লাগে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এক্সস্ট চেঞ্জ করতে গেলে 3টে জিনিস লাগে। একটা হলো বেন পাইপ, 2 নম্বর জিনিস হলো মাফলার, আর 3 নম্বর হলো কেউ যদি কারোর বাইকের এক্সস্ট খুব লাউড না করতে চাই তার জন্য লাগে ডিবি কিলার। আমি আমার গাড়ির এক্সস্ট খুব লাউড করতে চাই না, তাই জন্য আমি ডিবি কিলার অর্ডার দিয়েছি আর সব কিছু চলে এসছে। চলো তোমাদের দেখাই একবার। এটা হলো আমার এক্সস্টের বক্স প্যাক, আর এটা হলো এসসির এক্সস্ট। আমি একবার আসার পরে খুলে দেখে নিয়েছিলাম। এটা হলো এসসি প্রজেক্টের এক্সস্ট আছে। আর সেকেন্ড তোমাদের যেটা বললাম ডিবি কিলার, এই যে এটা হলো ডিবি কিলার, যাতে এক্সস্টটা খুব লাউডও না হয় আবার খুব স্টকের মতনও না থাকে। আর 3 নম্বর জিনিসটা হলো এই যে বেন পাইপ, যেটার সাহায্যে মাফলারটা লাগবে। এই যে গাইস, এটা হলো বেন পাইপ। আমার এই এক্সস্ট চেঞ্জের কারণ হলো অনেকদিন স্টক এক্সস্টে আছি, একটুখানি লাউডও ইচ্ছা করে মাঝে মাঝে, কিন্তু খুব লাউড না। তাহলে চলো কোনো একটা শপে গিয়ে এক্সস্টটা চেঞ্জ করা যাক। আজকে আমি মোটো ব্লগ করবো না, কারণ অনেকদিন মোটো ব্লগ করিনি, তার জন্য ক্যামেরার সেট আপও আমার ঠিক করা নেই। তাহলে যেই শপে গিয়ে আমি আমার এক্সস্টটা চেঞ্জ করব সেখানে গিয়ে তোমাদের সাথে মিট করছি। গাইজ, এখন আমি ফাইনালি চলে এসেছি কালোপুরের একটু পাশে, দোগাছিয়ার কাছে বলতে গেলে। আর আমার একটা খুবই পরিচিত দাদার গ্যারেজে এসেছি। এখন কিছুক্ষণের ভেতরে আমার এক্সস্টটা চেঞ্জ করা শুরু হবে। এই যে শোরুমটা দেখো, বাস এই গাড়িটা ওয়াশ হয়ে গেলেই আমারটা শুরু হবে। গাইজ, এই ভেতরের এক্সস্টটা নামানোর জন্য 4টে বোল্ট আছে, এটা আমাদের খুলতে হবে। আর এইখানে একটা আছে, নিচে একটা আছে, আর ওপাশে একটা আছে। তারপরে এই আন্ডারউইলি এক্সস্টটা নেমে গেলেই এই নিচের থেকে বেন পাইপ কানেক্ট হয়ে ওই পাশ থেকে বেরোবে বেন পাইপ। এই যে ফাইনালি আন্ডারওয়েলি এক্সস্ট নামছে। এই যে আন্ডারওয়েলি এক্সস্ট নেমে গেছে। খালি এক্সস্টে আওয়াজটা কেমন একটু দেখাই। গাইজ, এখন বাজে 11:10 আর আমি ফাইনালি আমার গাড়িতে এক্সস্ট লাগিয়ে চলে এসেছি আমাদের পার্কিংয়ে। আর এক্সস্টের ভিডিওটা পুরো ঠিকঠাক করতে পারিনি, কারণ ওখানে অনেক গাড়ি সার্ভিসিংয়ের আওয়াজ, তারপরে আরও কাজকর্ম হচ্ছিল, পাশে গোডাউন ছিল বলে আমি পুরো ভিডিওটা দেখাতে পারিনি। বাট আমার এক্সস্ট ফাইনালি চেঞ্জ হয়ে গেছে। চলো তোমাদের এক্সস্টটা দেখি। গাইজ, এই যে আমার বাইকে ফাইনালি এক্সস্ট লেগে গেছে এসসি প্রজেক্টের। একটুখানি প্রবলেম হচ্ছে, যেমন এই জায়গার এই রাবারটা আছে, দেখতে পাচ্ছ, এই রাবারটা এর সাথে ঠেকে যাচ্ছে। একটুখানি গরম হয়ে গেলে রাবারটা গলে যাওয়ার ভয় আছে, রাবারটা খুলে দিতে হবে। আর টুকটাক মডিফিকেশান আছে একটু, যেমন এই জায়গার থেকে একটু হালকা লিক করছে, লিকেজ আছে, এই লিকেজটা ঠিক করতে হবে। তাছাড়া অলমোস্ট সব হয়ে গেছে ঠিকঠাক। এবার ফাইনালি তোমাদের এবার এক্সস্টের সাউন্ডটা শুনিয়ে দিই। গাইস, আওয়াজ খুব লাউড না, আবার খুব আস্তেও না, মোটামুটি ঠিকঠাক আছে। এক্সস্ট লাগিয়ে তোমাদের দেখিয়ে দিয়েছি, অনেক দিনের ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। এবার চলো পার্কিংয়ে কাজ হচ্ছে, পার্কিংয়ে একটু ঘুরে আসি আর তোমাদের একটু দেখাই কোথায় কি কাজ হচ্ছে। চলো, প্রথমে ফ্রন্ট থেকে শুরু করলাম। এখানে 3টে হেডা থাকে, তার মধ্যে 2টো আছে, একটা কাজ করছে।
এখানেও একটা কাজ হচ্ছে, যেমন এখানে আমাদের আগে পার্কিং কাটা হতো, এখন এখান থেকে উঠে এই জায়গাটা এই ঘরে চলে আসবে। এই ঘরটাও কমপ্লিট হওয়ার মুখে, আর একদিনের ভেতরে কমপ্লিট হয়ে যাবে। এই যে পার্কিং কাটার ঘর এটা, আর এখানে থাকার ঘর হচ্ছে। কিছুদিনের পর থেকেই আমি আবার মোটো ব্লগিং করা স্টার্ট করে দেবো। কিছুদিন সমস্যা ছিল আমার মোটো ব্লগিং করার জন্য, হাইডা নিয়ে একটু সমস্যা চলছিল, সমস্যা সলভ হয়ে গেছে। ড্রাইভার নিয়ে একটু সমস্যা ছিল। ওই যে সামনে হাইডার কাজ হচ্ছে, এই যে এখানে আমাদের হাইডার কাজ হচ্ছে, মাল শিফটিং হচ্ছে, টাওয়ারের মাল। এই হলো আমাদের নতুন পার্কিং তৈরি হচ্ছে, যেখানে আমাদের হাইডার মাল ট্রান্সশিপমেন্ট হবে এই পার্কিংয়ে। সবে এখন এই পার্কিংয়ে রোলার দিয়ে তারপরে এই ইটের ডাস্ট ফেলা হচ্ছে। এবার এগুলো জেসিবি দিয়ে সমান করে তারপরে এই পার্কিংটা স্টার্ট হবে। এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড বাই। Check the mic and make sure it sound right, boys.